আচ্ছা ভাইয়া, আপনাকে আমি একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে যে আপনার ওয়াইফ টাইকোন্ডো করে, হ্যাঁ, আপনার মেয়ে ব্ল্যাক বেল্টের, আপনার প্রবলেম হয় না বাসায়? আমার ইন্স্যুরেন্স করা আছে। ইন্স্যুরেন্স করা আছে? আপনি কি সোজা সোজা হয়ে থাকতে হয় বাসায়? না না, ইন্স্যুরেন্সের উপর ছাড়া যে সব। Selina, Rahman, welcome back to my channel. এবং আজকে চলে এসেছি ম্যান মেডের আরেকটি এপিসোড করতে, এবং আজকে এসেছি হচ্ছে মাহবুব ভাইয়ের বাসায়। আর মাহবুব ভাইয়ের সাথে আজকে আমার প্রথম পরিচয় ম্যান মেডের এই এপিসোডে। মাহবুব ভাই আজকে যে রেসিপিটি করবে সেটা কিন্তু খুবই মজার একটা রেসিপি, এবং আপনারা শুনলেও অবাক হবেন। তো আমি কিন্তু খুব এক্সাইটেড। তার আগে মাহবুব ভাইয়ের সাথে একটু ভালো করে পরিচয় হয়ে নেই। মাহবুব ভাই, আপনি যদি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন এবং কি করছেন। হ্যালো ভিউয়ার্স, মাই নেম ইজ মাহবুব সোবহানি। আমি পেশায় একজন ডিজিটাল প্রোডাক্ট ডিজাইনার, বাট আমি আজকে আপনাদেরকে দেখাবো হাউ টু কুক আ কোয়েল বার্ড ইন দেশি স্টাইল। বলেছিলাম না যে খুবই এক্সাইটিং একটা রেসিপি করবে। কোয়েলের যে রেসিপিটা, কোয়েল পাখির রান্নার, এটা কিন্তু আমার চ্যানেলে অনেক রিকোয়েস্ট এসেছিল। সেই রেসিপিটা যে ম্যান মেডের এপিসোডে আসবে আমি কিন্তু কখনো ভাবিনি। মানে কোনো ভাইয়া যে সেটাকে খুব যত্ন করে রান্না করে আপনাদেরকে দেখাবে, এটাই কিন্তু খুব মজার বিষয়। তো আজকে আমরা কোয়েল রান্নার সেই রেসিপিটা জেনে নিব মাহবুব ভাইয়ের কাছ থেকে, এবং থ্রু আউট দ্য রান্না আমরা মাহবুব ভাইয়ের কাছ থেকে আরও অনেক কিছু শিখবো, জানবো, এবং তার সম্পর্কে আরও একটু জানবো। তাহলে দর্শক, কথা না বাড়িয়ে চলে যাই আমরা মূল রান্নায়। লেটস ডু ইট। এইখানে কোয়েল রান্না করতে আমাদের যা যা উপকরণ লাগবে, অবভিয়াসলি সবার প্রথমে হচ্ছে কোয়েল, এবং একটা প্যাকেটে 6টা কোয়েল আসে। আমি এখানে 5টা কোয়েল হাফ অফ করে নিয়েছি, সো 10টা পিস হয়েছে এখানে। এটা আপনি কোথা থেকে কিনলেন? কোয়েল যে কোনো দোকান থেকে কেনা যায়। আর আমি কালেক্ট করেছি আসলে বাংলাদেশে যে একটা দোকান আছে, ইন্ডিয়ান বলে ওরা, নরমালি এটা ফ্রোজেন আসে, ডিপ ফ্রোজ করে নিতে হবে আগে। তারপর পানিটা ভালোভাবে ঝরায় 2 ভাগ করে হাফ আপ করে সবগুলো কোয়েল নিতে হবে রোস্ট করার জন্য। প্রথমে আমি দেখতে পেলাম যেটা যে 2 ভাগ, মানে আপনি লম্বালম্বি ভাবে, রাইট, একদমই মাঝামাঝি, কারণ কোয়েলের মাংস যেহেতু খুবই কম, রাইট, সেহেতু 2 ভাগ করলেই মনে হচ্ছে যে এটা পিসটা ভালো পাওয়া যায় আর কি। তো ওইভাবে ওই সেন্স থেকে করা। চাইলে কেউ আস্ত কোয়েলও করতে পারে। এইখানে আছে গরম মশলা, মরিচ, আদা, রসুন, পেঁয়াজ অ্যান্ড কিছু টমেটো আর লবণ অ্যান্ড পেঁয়াজ বারিস্তা। সো এখানে আমি যা যা দিচ্ছি কোয়েল রান্না করার জন্য আমি আপনাকে লিস্ট করে রেসিপিগুলো দিয়ে দিব দর্শকদের, ভিউয়ারদের সুবিধার্থে। হ্যাঁ, আমি ওইটা এই ভিডিওরই ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, তো সেটা থেকে আর কি তারা রান্না করতে পারবে। তো যাই হোক, আমরা তাহলে রান্নাটা শুরু করে দিচ্ছি। যেমন রসুন দিয়ে দিচ্ছি ব্লেন্ডারের এখানে 5-6 পিস, তারপর কিছু আদা কুচি করা। তো এটাতে যেটা হয় যে টেক্সচারটা একটা মিক্সড একটা টেক্সচার আসে, রাইট। এবং এই বাটা মশলা দিয়ে আপনি চাইলে যে কোনো মাংস রান্না করতে পারবেন। তো আপনি শুধুমাত্র কোয়েল বা মুরগি, গরু, খাসি, যা খুশি। আর পেঁয়াজগুলো সুন্দর করে কাটার কোনো ব্যবস্থা নাই, দরকারও নাই। এবড়া করে কাটলে অসুবিধা নেই, হ্যাঁ, যেহেতু সব ব্লেন্ডারে যাচ্ছে। এটা খুব হেল্প হবে দর্শকদের, কারণ অনেকেই একটা কমন স্পাইস খোঁজে মিক্স, যেটা দিয়ে তারা সবকিছু রান্না করতে পারে। চাইলে বাটা মশলা ফ্রিজ আপ করে রাখলে পরে যে কোনো কিছুতে ডিম ভুনা করা যায়। সুইট, এটা খুব ভালো। অলরাইট, দ্যাটস ইট। সব মশলা ব্লেন্ড হয়ে গেল, হাফ কুকিং ডান। ওকে। সো কোয়েলগুলো রান্না করার আগে আমি একটু কোয়েলগুলোকে তেলে ভেজে নিব, খুবই অল্প তেলে, বাদামি হলেই হয়ে যাবে। কোনো মশলা দিচ্ছেন না? জাস্ট লবণ এবং ব্ল্যাক পেপার। ওকে ওকে। সো এখানে আমি দিয়ে দিচ্ছি ব্ল্যাক পেপার, তারপর অল্প একটু তেল দিয়ে প্রত্যেকটার সাথে যেন লবণটা আর ব্ল্যাক পেপারটা মাংসের সাথে লেগে যায়। সামান্য একটু তেল জাস্ট একটু রাব করে দিতে হবে, দ্যাটস ইট। এরপর আমাদেরকে দিতে হবে হাঁড়িতে তেল সামান্য পরিমাণ, সাপোজ
2 চামচের মতো, খুবই অল্প তেল। এই তেলটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এই কোয়েলগুলোকে হালকা ফ্রাই করার জন্য। মানে আপনি ডুবো তেলে ভাজছেন না? না, জাস্ট অল্প তেলে, জাস্ট একটু বাদামি কালার হলে দেখতে ভালো লাগবে আর কি। এটা জাস্ট হালকা একটু ভাজছেন আর কি? হ্যাঁ, একদম অল্প ভাজা, শুধুমাত্র একটু বাদামি কালার করার জন্য। আচ্ছা আচ্ছা। খুবই অল্প বাদামি কালার এবং ভাজাটা খুবই অল্প পরিমাণে। এখন সেম হাঁড়িতে আমি এই আদার ইনগ্রেডিয়েন্টসগুলো দেওয়া শুরু করবো। ওকে, মানে এটাতে আর এক্সট্রা রাইট, অন্য কোনো হাঁড়ি দরকার নেই, একটা হাঁড়িতেই সব কাজ শেষ। প্রথমে আমি দিয়ে দিচ্ছি গরম মশলা। যেই তেলটাতে ভাজলেন সেটাতে? সেই তেলটাতেই, হ্যাঁ। আচ্ছা, আরেকটু তেল আমি চাইলে ইউজ করতে পারি, আমার আর তেল অ্যাড করা উচিত, জাস্ট 2 স্পুন। বাকি রান্নাটা শেষ করার জন্য। আচ্ছা আচ্ছা। নাও একে একে সবগুলা উপকরণ দিয়ে দিব এর মধ্যে। ওকে, প্রথম হচ্ছে বাটা মশলা। বাটা মশলা যেটা ওই যে আপনি সবগুলো একসাথে যেটা আর কি ব্লেন্ড করে নিলেন। হ্যাঁ। ওকে, তো পরিমাণ মতো অবশ্যই, যদি যতটুকু দরকার হয়। আমার কাছে মনে হচ্ছে যা করেছিলাম তার হাফ দিলেই হয়ে যাবে। মশলাটা একটু নেড়ে দিতে হবে যেন একটু ভাজা ভাজা হয় আর কি। ভাইদের হোম ডিস্ট্রিক্ট কোথায়? আমার ঢাকাতেই। ঢাকাতে? হ্যাঁ। আপনি আমেরিকাতে এসেছেন কত বছর? আমি আমেরিকাতে আসছি হচ্ছে 2011। ও ওকে। লন্ডন থেকে এখানে চলে আসছি। আচ্ছা আচ্ছা। ওইখানে মাস্টার্স করে হ্যাঁ হ্যাঁ কিছুদিন এখানে মিডিয়াতে কাজ করেছি। আচ্ছা আচ্ছা। চ্যানেল টেলিভিশন। ও ওকে। বেশ কিছুদিন। তো আপনার ব্যাকগ্রাউন্ড এটাতে আছে? আমার ব্যাকগ্রাউন্ড হচ্ছে ডিজাইন। ডিজাইনিং। হ্যাঁ। আমার যেরকম সবসময় ফোকাস ছিল হচ্ছে টেকনোলজি অ্যান্ড ডিজাইন। ওকে। তো সেই ফিল্ডেই আমি কাজ করি, আর আমেরিকা হচ্ছে বেস্ট ফর দ্যাট কাইন্ড অফ ক্যারিয়ার। ও ওকে। ওই জন্য এখানে আসা। তো এখন আমি 1 কাপের মতো পানি দিয়েছি এই মশলার সাথে। রাইট, কষানোর জন্য। রাইট, পানি দেওয়া হলো, আগুনটা একটু বাড়ায় দিতে হবে এখন, যেন মশলাটা একটু কষে আসে, তাড়াতাড়ি কষে যায়। একটু ঢেকে দিব এখন। তারপরে একে একে হলুদ, মরিচ, গরম মশলা, বাটা মশলাটা এখন একটু পানির সাথে ব্লেন্ড হয়েছে। এখন যেটা করবো আমি, পরিমাণ মতো হলুদ 1 চামচের মতো দিয়ে নাড়ব। তারপর দিব মরিচ আন্দাজ মতো, তারপরে 1 স্পুন ধনিয়া গুঁড়া একটু বেশি দিলে ক্ষতি নাই, আর সাপোজ 1.5 স্পুন। সবগুলো মশলা নেড়ে দিব হাঁড়ির সাথে, যেন ব্লেন্ড হয়ে যায় ওই বাটা মশলার সাথে। গুঁড়া মশলার মধ্যে সবার শেষে দিব হচ্ছে গরম মশলা। আচ্ছা, এটা গরম মশলার গুঁড়া। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ফর দ্য টেস্ট। সো 1.5 স্পুন ইজ এনাফ। এই গরম মশলাটা কি রেডিমেড গরম মশলা না? এই গরম মশলাটা রেডিমেড, বাজারে যেই প্যাকেটে আসে গরম মশলা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওইটাই। খুব সুন্দর একটা স্মেল আসছে অলরেডি, মশলার একটা সুন্দর স্মেল পাচ্ছি। স্মেলটা অবশ্যই দেশি স্মেলের মতো হতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেশি স্মেল পাচ্ছি। সবচেয়ে ইম্পর্টেন্ট যেই ইনগ্রেডিয়েন্ট সেটা হচ্ছে লবণ। লবণ ছাড়া রান্না ইম্পসিবল, রাইট? লবণ তো লাগবেই। হ্যাঁ, আমি এখানে আন্দাজ মতো একটু লবণ দিচ্ছি, পরে লাগলে আরো দিয়ে দিব। রাইট, আর ঝালটা লবণটা তো যে যার আন্দাজ মতো দিবে। রাইট, অ্যাবসলিউটলি।
সো মশলাগুলো সব গুঁড়া মশলা সব দেওয়ার পরে আমি যেটা করব এই কিছু টমেটো কেটে রাখছি। আচ্ছা, এই টমেটোগুলো দিব, কারণ আমি একটা গ্রেভি বানাচ্ছি। ওই গ্রেভিটা আসলে এই কোয়েলটা রান্না করবে, যেহেতু কোয়েল ভুনা বলতেছি। হ্যাঁ হ্যাঁ। সো এই গ্রেভিটার জন্য একটু টমেটো দরকার হয়। মশলাটাই আগে রান্না করব, আগে পুরো সসটা বানানোর পরে তারপরে বসায় দিলে এটা মানে কোয়েলটা দিবেন। রাইট। সো টমেটোটা দিয়ে দিচ্ছি। টমেটো অ্যাকচুয়ালি এখনই 5 মিনিটসের মতো কুক করলে এটা রান্না গলে যাবে, একটা সসের মতো হয়ে যাবে। ফাইন। এখন যেটা করব, জালটা একটু বাড়ায় দিব আর একটু পানি দিয়ে ঢেকে দিব, যেন টমেটোগুলো গলে যায় মশলার সাথে। এক কাপের মতো আরো পানি দিয়ে দিচ্ছি এখন এই মশলার সাথে, টমেটোটা সিদ্ধ হয়ে গলে যাওয়ার জন্য, যে পেস্টটা তৈরি করবে। আর চুলার জালটা এখন একটু বাড়ায় দিচ্ছি, ওকে, 5 মিনিটসের জন্য। ঢেকে দিলাম 5 মিনিটস পরে, তারপর দেখবো যে কি অবস্থা। আমি একটু দেখতে চাই এখন এটা আপনি কি করলেন, কি করতে যাচ্ছেন, আমার তো আসলে দেখা হয় নাই। হ্যাঁ, একটু নেড়ে ছেড়ে, কারণ হচ্ছে মশলার স্মেলটা এত সুন্দর আসছে। দর্শক, এটা অলরেডি যেরকমটা হয়েছে, এটা কিন্তু সত্যিই মানে দেখলে লোভনীয়, এবং স্মেলটা যদি আমি আপনাদেরকে বোঝাতে পারতাম, কারণ পুরো বাসা একদম খুব সুন্দর একটা দেশি রান্নার একটা স্মেলে ভরে গেছে। সো আই হোপ এটা আপনারা খুব পছন্দ করবেন, এবং অবশ্যই এই রেসিপিটা কিন্তু আপনারা ফলো করবেন। সো মেইনলি রান্না প্রিডিফাইন করে যদি রান্নার স্মেল এবং কালার আগে থেকে বোঝা যায় যে রান্না কেমন হচ্ছে। রাইট রাইট। সো যেহেতু আপনি বলছেন যে রান্নার কালার দেখতে যেরকম হওয়া উচিত সেরকমই হচ্ছে, আর স্মেলটা ভালো আসছে, তার মানে স্মেলটা খুবই সুন্দর আসছে, শাহী একটা স্মেল। রাইট, স্মেল অ্যাকচুয়ালি বলে দেয় রান্না কেমন হচ্ছে, প্রসেসটা কিরকম। রাইট। আপুও কাজ করে? আপু ইউএক্স ডিজাইনার, বেবির জন্য কাজ শুরু করে না এখনো। হ্যাঁ, আপনার তো ছোট একটা বেবি। অন প্রসেস। আর আমরা হচ্ছে ইউনিভার্সিটির ফার্স্ট ইয়ার থেকে একসাথে। আচ্ছা আচ্ছা, মানে বাংলাদেশের একই ইউনিভার্সিটিতে পড়াশোনা। হ্যাঁ, বাংলাদেশে। ওকে ওকে। এক ইউনিভার্সিটি থেকে পড়াশোনা, একই আই ক্যান টেল, মানে 12-15 বছরের পরিচয় আরো বেশি। হ্যাঁ হ্যাঁ, আগে ফ্রেন্ড ছিলাম, একই সাথে পড়াশোনা করতাম, সাবজেক্ট ওয়াইজ অ্যাসাইনমেন্ট করতাম। আচ্ছা, তারপর মনে হয়েছে যে দুইজন দুই জায়গায় চলে যাব, একসাথে থাকি। হ্যাঁ, that's sweet. হ্যাঁ, সবাই বললাম, সবাই বলল ঠিক আছে, লেটস ডু ইট। And you have a beautiful family here. থ্যাংক ইউ। সো এই পর্যায়ে রান্নার আমি একটু লবণটা চেক করে নেব, যে লবণটা কি হচ্ছে। যদি দরকার হয় একটু লবণ দিয়ে দিব, আর দরকার না হলে আবার ঢেকে দিব কিছুক্ষণের জন্য। আমার কাছে মনে হচ্ছে যে আরেকটু লবণ হলে ভালো হয়, কারণ আরেকটু লবণ দিচ্ছি, 1/2 চামচের মতো। আর অন্যান্য ইনগ্রেডিয়েন্টগুলো মনে হচ্ছে ঠিকই আছে, রান্নার যেই ঝাল হওয়া দরকার আমার আন্দাজ মতো আর কি। আর একটু ঢেকে দিলাম ফর 2 মিনিটস। মানে আপনি মূলত মশলাটাকে ভালো করে কষিয়ে রান্না করে তারপরে কোয়েলটা দিবেন, যেহেতু কোয়েলটা অনেক ছোট। কোয়েলটা রান্না করতে বেশিক্ষণ লাগে না, আমার পুরো রান্নার প্রসেস হয়তো 20 মিনিটস। রাইট। সো 10 মিনিটস চলে যায় এটা করতে, আর 10 মিনিটস হচ্ছে কোয়েলটা দিয়ে রান্না করা। আমি চেষ্টা করি যে একটু সময় নিয়ে আস্তে আস্তে চিন্তা করে রান্না করতে, যেহেতু সবসময় রান্না করি না, হঠাৎ হঠাৎ করি, তো চেষ্টা করি যে যতটুকু ভালো করা যায় নিজে যেন খেতে পারি। আচ্ছা, সো ওই কনসেপ্ট থেকে আর কি রান্নাটা। আপুকে পটালেন কিভাবে? রান্না করে খাওয়ায়? না, আপুকে আমি আসলে পটাই নি। একই কলেজে ছিলেন, একই ইউনিভার্সিটিতে? একই ইউনিভার্সিটিতে, একই ডিসিপ্লিন, ডিফারেন্ট সাবজেক্ট। তো প্রচুর মেলামেশা হইতো কাজের জন্য, যেটা অনেক ফ্রেন্ডরা ভালো চোখে দেখতো না, সেইটা অবশ্য অনেক হেল্প করছে। তো ওরা রিয়েলাইজ করছে উই নিড ইচ আদার। তো ওদের পয়েন্ট অফ ভিউতে যখন ওরা বলতো, তখন আমাদের মনে হচ্ছে এটা তো হওয়া উচিত। তখন অ্যাকচুয়ালি ওরাই হেল্প করছে আমাদেরকে, ওরা নিজেরাও জানে না। আপনারা আপনাদেরকে ইনভেন্ট করতে পারেন নাই? না, আমরা অনেক দিন পারি নাই, প্রায় আমার মনে হয় যে 3rd ইয়ার পর্যন্ত আমরা পারিনি। জাস্ট ফ্রেন্ড ছিলাম, ভালো ফ্রেন্ড, ক্লাসমেট। I was super focused on my education. She was super focused on her education. এই যে আপনাদের মতো কাহিনী নিয়েই এই নাটক তৈরি হয়, নাটক সিনেমা তৈরি হয়। নাটকীয়, রাইট? No, these are true, আমাদের লাইফ ইভেন্ট গুলাই তো আসলে নাটক সিনেমায় উঠে আসে। সেটাই, আর এটা তো হওয়া উচিত আসলে।
হ্যাঁ অবশ্যই, নাটক সিনেমা তো জীবনের বাইরে না। না। সো এই পর্যায়ে আমি যেটা করব, ঢাকনাটা সরায় দেখব যে কি অবস্থা। টমেটোগুলো অলরেডি গলে যাচ্ছে। তো এখন আমি কোয়েলটা আস্তে আস্তে দিয়ে দেবো আর কি এটার মধ্যে। আচ্ছা আচ্ছা, কোয়েল দিয়ে দিচ্ছি সসটার মধ্যে। একটু নেড়ে দিব, দেওয়ার পরে যেন মশলাটা কোয়েলের গায়ে লেগে যায় ভালোভাবে। আমার কাছে কিছু পেঁয়াজ বেরেস্তা আছে, এখানে আমি অল্প কিছু পেঁয়াজ বেরেস্তা এখানে কুকিং এর সময় দিব যেন ফ্লেভারটা ছড়ায়। আর কোয়েলের গায়ে লাগা স্মেলটা হয়তো অনেকের ভালো নাও লাগতে পারে, তো এই পেঁয়াজ বেরেস্তা যেটা করে ওই স্মেলটাকে কিল করে। রাইট, একটু সুন্দর শাহী একটা ফ্লেভার আসে। রাইট। ঢাকনাটা ঢেকে দিচ্ছি ফর 10 মিনিটস। সবকিছু এখন লবণ মশলা সব ঠিক আছে, আপনি জাস্ট 10 মিনিটস ঢেকে এটাকে দমে রান্না করবেন। রাইট। ওকে, দমে রান্না করে তারপর যেটা করতে, ঢাকনা খুলে আবার কিছুক্ষণ রান্না করতে হবে একটু ওইটা ড্রাই করার জন্য আর কি, যেন ভুনাটা দেখতে হয় আর কি। রাইট, একটু কষে আসার জন্য। রাইট। ভাইয়া আমি যেটা আর কি শুনছিলাম, আপু বলছিল যে আপনি বাংলাদেশে একজন মানে প্রথম সারির যেই অ্যাড ফিল্ম মানে অ্যাড মেকার যে কোম্পানিগুলো তার সাথে আপনি কাজ করেছেন, তো সেটা সম্পর্কে। রাইট, আমি বাংলাদেশে আমার ক্যারিয়ার শুরু করি, অ্যাডভার্টাইজিং ক্যারিয়ার শুরু করি অ্যাডকমের সাথে। আচ্ছা আচ্ছা। তো অ্যাডকম যেমন বাংলাদেশের রিনাউন্ড অ্যাডভার্টাইজিং এজেন্সির মধ্যে একটা। রাইট। আর আমি একই সাথে আরো কিছু অর্গানাইজেশনের সাথে জড়িত ছিলাম। তার মধ্যে অ্যাজ এ ডিজাইন কনসালটেন্ট হিসাবে আমি কাজ করতাম ঢাকা ইউনিভার্সিটির আইবির সাথে। আমি জড়িত ছিলাম হচ্ছে কানাডিয়ান এনজিও সিডার সাথে অ্যাজ এ ডিজাইন কনসালটেন্ট। আরেকটা প্রোডাক্ট ডিজাইন কোম্পানি যেটা পরবর্তীতে খুবই রিনাউন্ড হয় বাংলাদেশে, সেটাকে এর নাম হচ্ছে পেপার টুলস। তো পেপার টুলসের আমি প্রথম থেকেই অ্যাজ এ ডিজাইনার হিসাবে, পরে কনসালটেন্ট ডিজাইনার হিসাবে থাকি আনটিল আই লেফট বাংলাদেশ। তো আপনি মানে মেইনলি আপনার ওই সময়টা, একটা মানুষ যে যখন ওই সময়টা পড়াশোনা করে এবং তার একটা ইয়াং বয়স থাকে, ওইটাকে আপনি ওই সময়টাকে ওয়েল ইউটিলাইজ করেছেন। সো দ্যাটস হোয়াই ইউ আর সাকসেসফুল টুডে। Yeah, I mean, well, that's in a sense like আমি যেটা করতাম, যে আমি যেই কাজটা করতাম আমার ওই কাজটা মন থেকে করতাম। আমি পারতাম শুধু ডিজাইন করতে, ওই এবং ডিজাইন ওই সাবজেক্ট থেকে আমি পছন্দ করতাম। আমার কাছে মনে হতো ডিজাইন ইজ এভরিথিং। হ্যাঁ, এখনো যেটা মনে হয় আর কি, ডিজাইন ইজ এভরিথিং, ফার্স্ট প্রায়োরিটি। তো ওই সাকসেসের পিছনে আমার কাছে মনে হয় যে প্রত্যেকটা মানুষের সাকসেস হওয়ার জন্য যে কোনো সাবজেক্টে অথবা সিরিজ অফ সাবজেক্টে আপনার 3H কম্বিনেশন লাগে। H, রাইট। সো 3H এর মধ্যে প্রথম Hটা হচ্ছে যে হেড। আপনার চিন্তাটা শুরু করতে হয় মাথা থেকেই, যে কি করতে চায় আমার ক্যারিয়ার পারসিউ করার জন্য অথবা লাইফে আগায় যাওয়ার জন্য। মানুষ তো শুধু লাইফে আগায় যায়, পিছনে যেতে পারে না, এটা একটা বিউটি অফ হিউম্যান। সো মাথায় যখন আসবে তখন এইটা মনে বিশ্বাস করতে হবে যে জিনিসটা আমি করতেছি এটা কতটুকু পছন্দ করি। So like ওই জিনিসটা লাভ করতে হবে বটম অফ দ্য হার্ট। So that's second H, and the hand is for deliver. Right. So deliverables like action. So hand কাজ করবে হচ্ছে ওই দুইটা জিনিসের আউটপুট দেওয়ার জন্য। Right. So ডিজাইনারদের এই তিনটা জিনিস খুব ইম্পর্টেন্ট, এবং যে কোনো মানুষেরই ক্যারিয়ারে বা কোনো সাবজেক্টে সাকসেসফুল হতে গেলে আমার মনে হয় যে তিনটা H কম্বিনেশন খুব ইম্পর্টেন্ট। দ্যাটস ট্রিপল H। আমার মনে হয় দর্শকরা খেয়াল রাখবে, মাথায় রাখবে এবং হৃদয়ে ধারণ করবে এবং সেটার প্রপার ডেলিভার করবে। রাইট। সো আমাদের রান্নার কি অবস্থা? রান্নার এই পর্যায়ে আমরা একটু দেখে নেই যে কি হলো, একটু নেড়ে দেই। আর লবণটা চেক করে ফেলি আরেকবার। লবণ খুবই ইম্পর্টেন্ট, যার কারণে রান্না শেষ হওয়া পর্যন্ত সেটাকে পারফেক্ট বারবার আমি লবণের কথা বলতেছি, কারণ লবণ যদি বেশি হয় বা কম হয় ইটস গোনা বি ইমব্যালেন্স। তখন রান্না আসলে দেখতে যতই ভালো হোক, কষ্টের রান্না নষ্ট হয়ে যায়। রাইট। সো আমার কাছে মনে হচ্ছে যে সো ফার সো গুড। লবণটা জাস্ট একটু চেক করে আমি লবণ ঠিক আছে। আমি এখন যেটা করব, আরো কিছুক্ষণ রান্না করব হচ্ছে উইদাউট কভার, আচ্ছা, লিডটা একটু কষানোর জন্য। রাইট। আচ্ছা, এই পর্যায়ে আমি কিছু কাঁচা মরিচ দিয়ে দেব এর মধ্যে।
কাঁচামরিচ আগে থেকেই কেটে রাখা। আচ্ছা, মানে একদম ফালি করে নিয়েছেন? হ্যাঁ, 5টা কাঁচামরিচ জাস্ট হাফ হাফ করে নিয়েছি, জাস্ট ফর টেস্ট। যেহেতু আমরা বলেছি যে এটা ভুনা মাংস, সেহেতু একটু কষানো হলে পারপাসটা সার্ভ হয়। তো আমি এই পর্যায়ে একটু জালটা বাড়ায় দিব। ওকে, সো রান্না এখন শেষ হয়ে গেল। কোয়েল দেখতে ভুনা ভুনা হয়েছে। এখন আমি আমার মনে হয় খাওয়ার পরে বোঝা যাবে সেটা। তো এখন আমি যেটা করব, একটা প্লেটে সার্ভ করে ফেলবো। আচ্ছা, জাস্ট ফর গার্নিশিং এই পেঁয়াজ বেরেস্তা যেটা উপর দিয়ে দিচ্ছি, দেখতেও ভালো লাগবে। এই ছিল আমার কোয়েল পাখি রান্নার পর্ব। আচ্ছা, আশা করি আপনার ভালো লাগবে, আপনার দর্শকদেরও ভালো লাগবে। আমার তো ভালো লাগছে, এটা আমি মানে খাওয়ার আগে বলতে পারি ইট ওয়াজ ফ্যাবুলাস রেসিপি। থ্রু আউট দ্য রেসিপি আমি একদম টোটালি বুঝে গেছি যে এটা খেতে অনেক মজা হবে দর্শক, এবং ট্রাস্ট মি ইট স্মেলস সো গুড অ্যান্ড একদম শাহি শাহি একটা স্মেল। আপনারা ডেফিনেটলি এই রেসিপিটা ট্রাই করবেন, আমার গ্যারান্টি এটা খুবই মজা হবে। আমি এখন যদিও ট্রাই করিনি, এবং আই এম প্রিটি মাচ শিওর, আমার এক্সপিরিয়েন্স থেকে আমি বলতে পারি এটা অসম্ভব মজা হবে। এবং আমি খাবো একটু পরে, এবং আমি আপনাদেরকে বলবো যে আসলে এটা কতটা মজা হয়েছে। অ্যান্ড আই এম শিওর যে আপনাদের কাছে রেসিপিটা ভালো লেগেছে, আর আপনারাও রেসিপিটা ট্রাই করবেন। কি বলেন মাহবুব ভাই? শিওর, আমার মনে হয় যে এত অল্প সময়ের মধ্যে কোয়েল রান্নার এর চাইতে সহজ রেসিপি আমি দেখিনি। আপনার নাই আমিও দেখিনি ইউটিউবে। ওকে, আমিও শিখলাম আজকে। আমি কখনো কোয়েল মানে রেসিপি দেইনি আমার চ্যানেলে, আমি অন্যভাবে করতাম, যে রোস্ট যেভাবে করে চিকেনের রোস্ট। তো এটা একটু দেশি স্টাইল, একটু ঝাল ঝাল ভুনা, দেখতে রোস্টও না আবার কারিও না, মাঝামাঝি একটা জায়গা। হ্যাঁ, তো থ্যাংক ইউ সো মাচ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার এরকম ওন একটা রেসিপি আমাদের চ্যানেলে শেয়ার করার জন্য, দর্শকদের সাথে শেয়ার করার জন্য। আমি এটা একটু নিতে চাই আপনার হাত থেকে। থ্যাংক ইউ অ্যাজ ওয়েল। আমার আপনার জন্য দুইটা গিফট আছে। এটা হচ্ছে আমার চ্যানেলের পক্ষ থেকে আপনার জন্য। আমি আসলে এক্সপেক্ট করিনি যে আমার চ্যানেলে 5টার বেশি ম্যানমেডের এপিসোড হতে পারে, কারণ এত বেশি সাড়া পেয়েছি মাই ফ্রেন্ডস কিচেনের পরে ম্যানমেড যখন আমি শুরু করলাম। তো আমি অন্য একটা গিফট আসলে সবাইকে দিচ্ছিলাম, তো ওটা অ্যাকচুয়ালি স্টক আউট হয়ে গেছে। এইটা হচ্ছে চামেলি রেস্টুরেন্টের পক্ষ থেকে। চামেলি রেস্টুরেন্ট হচ্ছে রিচার্ডসনে, এটা বাংলাদেশি ওন করা একটা রেস্টুরেন্ট, এবং বাংলাদেশি খাবার সার্ভ হয়। ওদের 7 দিনই বাফে আছে। এটা 2 জনের জন্য। আপনারা আপনি এবং আপু অবশ্যই যাবেন, সাথে আন্টিকেও নিয়ে যাবেন এবং ফ্রেন্ডসদেরকে নিয়ে যাবেন। ওদের 7 দিনই বাফে আছে। আমার অফিস রিচার্ডসনে, সো আমি অফেন চামেলিতে যাই, সো দ্যাট হেল্পস। থ্যাংক ইউ। মাই প্লেজার। এই ছিল আজকের রেসিপি। আই হোপ আপনারা এনজয় করেছেন। আপনাদের কাছে কেমন লাগলো সেটি অবশ্যই এই ভিডিওর কমেন্টে এসে জানাবেন। পুরো রেসিপি ইনগ্রেডিয়েন্টস লিস্ট আপনারা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আশা করি ম্যানমেডের এপিসোডগুলো আপনাদের কাছে ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলে যাবেন না দর্শক। এবং আজকের এই রেসিপিটি কিন্তু মাহবুব ভাই খুব সহজ আপনাদেরকে দিয়েছে। কোয়েলের এর থেকে সহজ রেসিপি আর হতেই পারে না। মাহবুব ভাই, আমার চ্যানেলের জন্য আমার মতো করে আপনাকে কিন্তু বলতেই হবে, that was it. Thank you so much for tuning in Selina Rahman, and keep watching Selina Rahman. Allah Hafiz. Keep watching. আচ্ছা ভাই, একটা কোশ্চেন ছিল। Sure. এই যে এই কোয়েলগুলো এত সুন্দর করে পরিষ্কার করা, এটা কি আপনি করেন না আপু করে? আমি নিজেই করি, যেহেতু রান্নাটা আমার নিজেই করতে হয়। হ্যাঁ হ্যাঁ, তো আমারটা আমাকেই করতে হয়। আপনার কোনো অ্যাসিস্ট্যান্ট নাই এই রান্নায়? না, আসলে অ্যাসিস্ট্যান্ট নাই। দ্যাটস গুড। অ্যাসিস্ট্যান্টকে ট্রেন করতে করতে আমি নিজেই করে ফেলতে পারি। আমার মেয়ে টেস্ট গুড বলছে। This is so good. আসলেই good.
খারাপ হয়ে যাবে ওটাতে ফোকাস করো আই নো ঠিক আছে মানে এটা হাফ ঢোকানো ছিল তো ঠিক না মানুষ চুপ করে বসে উঠে চলে গেছে কারণ আমি আর ঢুকে বলতেছি এক্সস্ট ফ্যান ছাড়তে পারতেছ না তো গরম করতেছে না সে তো ক্যামেরাতে বলছে যে কিছু ডায়েট আছে এই ভাবে শুধু দর্শক না ক্যামেরা তো বলে দেন কিছু ডায়েট আপনি ওকে বিপদে ফেলেন না ম্যান মেড রিটার্ন করতে পারেন পরে অনেক পরে প্রতি বছরই একটা যদি হ্যাঁ যদি ইয়া হয় এই আমার মনে হয় এই কনসেপ্টটা খুবই ভালো ভাইয়া এটা আপনি বুঝতে পারছেন তো যে এই যে ম্যান মেড যে কনসেপ্টে যে ভিডিও করতেছি পুরো ইউটিউবের মধ্যে কিন্তু নাই কোনো রান্নার পার্সোনাল চ্যানেল সেইজন্য আমি বললাম আর কি স্টোরিটা খুব স্ট্রং হচ্ছে আমি এই ধরনের কনসেপ্টটা ভালো যে আপনারা যে ফ্যান্স এন্ড ফেভারিট ফ্যামিলি আর এই ম্যান দুটোই ভালো স্টোরি হচ্ছে ক্যামেরাতে নাকি আমি ভালো লাগে কিন্তু জেনুইন না ভালো লাগে আর বিষয়টা হচ্ছে কি ওই আপুরা ভাবিরা নিজেরা করতে চায় না জামাইরা ক্যামেরায় দেখতে চায় জামাইরা দেখতে চায় রাইট ওই যে এটার জন্য একটু না আসলে তো স্ক্রিপ্ট থাকলে যেটা হয় যে আগে জিনিসটা প্র্যাকটিস করে আসা হয় রাইট এটা তো ভাইয়া স্ক্রিপ্ট দিলে ন্যাচারাল হবে না দ্যাটস ট্রু ও মাই গড এক্সেলেন্ট আপনি তো পুরো মুখস্থ করে রাখছেন উনি পুরো মুখস্থ করে রাখছে that was it okay was it hard no that's fine আপনার কি মনে হয় আপনি দেখতে চান it was great